আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এইরকম দেখুন এলইডি বাল্ব আপনাদের রিপেয়ারিং করে দেখাবো, ঠিক করে দেখাবো। তো তো ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা অনেক সময় এই এলইডি বাল্ব নষ্ট হয়ে থাকে। তো এটা দেখুন, এই এলইডি বাল্বগুলো কিন্তু বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায়। এটা নষ্ট হয়ে যায়। আজকে কিভাবে আমি ঠিক করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন, আপনারাও নিজেরা বাড়িতেই এটা ঠিক করতে পারবেন। তো বন্ধুরা, এটার এলইডি বাল্বে দেখুন একটা লাইট কালো হয়ে গেছে। এটার জন্য কিন্তু এলইডি বাল্বগুলো জ্বলে না। ওকে, আপনাদেরও কিন্তু হয়তো বা কালো হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এলইডির এই যে শীটটা আছে, এই শীটে দেখুন এই যে একটা এলইডি কিন্তু কালো হয়ে রয়েছে, আরেকটা দেখুন এলইডি কালো হয়ে রয়েছে, ওটা রজন লেগে গেছিলো। ওকে, এটা কোনো নষ্ট হয়নি। ওকে, তখন আমরা সিরিজ বোর্ডে লাগিয়ে দেখব যে এলইডি বাল্বটা চলে কি না। ওকে, তো আমরা দেখছি বন্ধুরা, তো আপনারাও দেখতে থাকুন ভিডিওটি। তো আমি সুইচটি অন করে দিলাম। এই যে দেখুন দুই তার মিলালাম, চললো না কিন্তু এলইডিটি। ওকে, এই যে দেখুন দুই তার মিলালাম। ওকে, তো আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে এটা চলছে না। তো এখন আমরা এগুলো সরাই নি একটু, এখন আমরা ঠিক করার কাজে আসি। তো এই যে দেখুন একটা এটা লগজ ভরে গেছে, আর এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এখন আমরা ঠোঁট প্লাস দিয়ে আমরা এই এলইডিটা উঠায় ফেলি। যেটা নষ্ট হয়েছে, এই কালো হয়ে থাকলে কিন্তু এলইডি নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের জ্বলে না। এটা কিন্তু সিরিজ করা থাকে তাই জ্বলে না, যদি প্যারালাল করা থাকতো তাহলে জ্বলতো। ওকে, সিরিজ করার কারণে এটা শর্ট করলে এখন জ্বলবে। তো আমরা এই সোল্ডারিং আয়রনের সাহায্যে এখন আমরা এটা শর্ট করে দিই। এই যে দেখুন একদম দুটা মিলিয়ে দিলাম আমরা। ওকে, এখন কিন্তু আমাদের সম্পূর্ণই ঠিক আছে। আর এটা কিন্তু রজন ভরে গিয়েছিল, এটা কোনো কালো হয়নি। ওকে, আপনারা একবারে যেটা কালো হবে সেটাই আপনারা করবেন। তো এখন আমরা এটা বসিয়ে ফেলি। বসিয়ে ফেলার পর এই যে দেখুন দুটা তার আছে, এই দুটা তারে কিন্তু আমাদের এখন এই যে সিরিজ লাইনের এখন দেখবো যে এটা রিপেয়ারিং হয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা। তো এখন আমরা এই যে দেখুন কত ব্রাইটনেস হচ্ছে বন্ধুরা, অনেক একদম রিপেয়ারিং হয়ে গেছে। সুইচটা এখন বন্ধ আছে। ওকে, তো এই যে দেখুন সুইচ চালু, তো জ্বলতেছে। ওকে, এই যে দেখুন অফ অফ অন অফ। ওকে, এরকম করে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্ট করে মতামত জানাতে বলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।